সকাল হয়ে গেছে, দেখি তো কটা বাজে। আরে 5টা বাজছে। আরে কি ও তোমার জামা ধরে শুয়ে আছে? যাই যাই ক্যাচি দিয়ে জামাটাই কেটে দিই, ওকে তো ঘুম থেকে উঠানো যাবে না। ওর যদি ভুলে একবার ঘুম ভেঙে যায় তাই তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে। এই পুতুলটার হাতে নিচে রেখে দিই যাতে ও একদম রেট না পায় আর চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায়। এবার দেখো বন্ধুরা, আমার স্বপ্ন দরজা চাবিটা নিয়ে নিলাম। এবার আমি দরজাটা খুলি। ওয়াও, কতগুলো পার্সেল। এবার আমি এইসব পার্সেল গুলোকে ড্রয়িং রুমে নিয়ে আসবো। আর এই দেখো আমি আজকে কত খুশি, আমার তো অনেকগুলো পার্সেল। এবার একটা করে আমি পার্সেল গুলো আনবক্সিং করবো আর বাড়ির মধ্যে সেট আপ করে নিবো আর বাড়ি কাজগুলো করে নিবো। কারণ আজকেও তো আমার হাজবেন্ড সকাল সকাল ঘুম থেকে উঠেইনি, ও নাক ডেকে দিব্যি ঘুমাচ্ছে। আর এটাই তো সুযোগ আমার পার্সেল গুলো আনবক্সিং করার। কারণ আমার হাজবেন্ড ও এত হার কিপটে কি বলবো। ও যদি একবার ভুলে জানতে পারে কেউ টাকা খরচ করে আমি এতগুলো পার্সেল কিনেছি, তাহলে যে আমার সঙ্গে কি করবে আল্লাহ জানে। এই জন্য তোকে আমি লুকিয়ে পার্সেল গুলোকে আনবক্সিং করছি। কারণ ওর কাছে আমি টাকা চেয়েছিলাম এইসব জিনিসগুলো কেনার জন্য, কিন্তু না, ও তোমার কোনো কথা ধ্যানই দেয়নি আর টাকা পয়সাও দেয়নি। এই জন্য আমি লুকিয়ে ওর পকেট থেকে টাকা নিয়ে এসব জিনিস কিনেছি। কারণ আমার এক্স বয়ফ্রেন্ড যে আমার সঙ্গে দেখা করতে আসবে, আর ও এসে যদি দেখে বাড়ি ঘর অবস্থা এরকম পড়ে আছে, বাড়িতে ভালো কোনো জিনিসই নেই আর বাড়ি ঘর নোংরা হয়ে আছে, তাহলে তো আমাকে খ্যাত ভাববে আর আমার সঙ্গে রিলেশনই রাখবে না। তখন আমি কি করব? আসলে বন্ধুরা, তোমরা তো ভাবছো আমি এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে কেন রিলেশন রেখেছি। কারণ আমার বাবা মা আমার হাজবেন্ডের সঙ্গে জোর করে আমার বিয়ে দিয়েছে। ওর সঙ্গে তোমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু কি আর করবো, বড়লোক ছেলে পেয়ে তো মা বাবা আমার কথা শুনেই না, জোর করে বিয়ে দিয়েছে। তাও আমি ভেবেছিলাম ঠিক আছে বিয়ে হয়ে গেছে আমি মানিয়ে নেব, কিন্তু না, ও এত হার কিপটে কি বলবো। আমাকে তো 10 টাকা পয়সাও দেয় না। আমি ওকে বলি কিছু আমার মেকআপের জিনিস কিনবো, আমার কিছু পয়সা দাও, কিন্তু না, ও কি বলে মেকআপ কিনে কি লাভ হবে, হ্যাঁ যেমন আছে তেমনই থাকো, এই বলে আমাকে বকাঝকা করে। তখন থেকে আমি বুঝে গেছি আর যাই হোক এর সঙ্গে আমি সংসার করতে পারবো না। কারণ এত হারকিপি লোকের সঙ্গে আমি কি করে থাকবো তোমরাই বলো। এই জন্য তো আমি আমার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে রিলেশনই ভাঙিনি আর ওর সঙ্গে আমি কন্টিনিউ রিলেশন করি। কারণ ওকে যে আমি মন থেকে ভালোবাসি আর আমার বয়ফ্রেন্ডও আমাকে অনেক ভালোবাসে। আমি ওকে যা বলি তাই আমাকে জিনিস এনে দেয়, কিন্তু আমার হাজবেন্ড আমাকে তো ভালোই বাসে না, আমার ভালো মন্দ কিছু ধ্যান দেয় না। কি আর করবো, আমার ভাগ্যটাই তো খারাপ। আর দেখো বন্ধুরা, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার পার্সেল আনবক্সিং হয়ে গেছে। এবার তোমরা প্লিজ একটা করে লাইক করো।